করছো দাদা? ইফেক্ট লাগাবো তো ইফেক্ট এসে না রে, সার্চ করছি না, দাঁড়া একবার মুখে বলি। স্যাক দাও, স্যাক হুস সুক দাও। ও সাকি সাকি রে সাকি সাকি টুস টাস টুস টুস টিস টুস, এইগুলা দাও, তাড়াতাড়ি দাও তো। সে না রে ভাই, কি বলতে হবে রে? হ্যাঁ দেখো দেখো টুস টুস টুস। কি করছিস? হ্যাঁ আরে ভাই এডিটিং করছি, তাই ইফেক্ট চাইছি তা তাই না, যা বলছি তাই। আরে তুমি পারবে না, আমাকে দাও, ভালো বাড়ি। অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। দেখি দাও আমি ফাইটিং এর টিস টুস চাইছি তা দাই না, কি করতে হবে তুই মুখে বলতে তো। হ্যাঁ বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে। তো গেলে নালে গুগলে বল। তুই আমাকে দে, আমাকে দে, আমাকে দে। তুমি এক কাজ করো, গুগল হ্যালো টিস দাও আর হ্যাস দাও। সুটিয়ে লাল করে দেবো নোংরামি। লজ্জা লাগা দরকার।